হাউ টু নট বিল্ড এ কম্পিউটার। প্রসেসর এভাবে লাগায়। আরডি র্যাম, অনেক পুরনো র্যাম। র্যামেরে ভাই, র্যামের হাতুড়ি দিয়ে পারিতেছি, এটা কোনো কথা? প্রসেসরের উপরে আবার মানে স্টিকার মারে আবার পেস্ট মারে কেমনে ভাই? আশ্চর্য। না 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 না, হায় হায়, এই কস্টিক দিয়ে ফ্যান বাজাইতেছে। হোয়াট দা হেল। ওরে ভাই, ফ্যানের সকেট খুইলা ডাইরেক্ট পিন। বাহ, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। এই পানি পড়ছে, কোল্ড ড্রিঙ্কস পড়ে গেছে। হায় হায়, এটা দিয়ে আবার পানি দিয়ে ধুইতেছে। ভাই, ভিডিওটি বিনোদনের জন্য ছিল, বাসায় বসে নিজে কেউ এটা করতে যাবেন না।